সবকিছু শুরু হয়েছিল খুবই চুপচাপ। একটা গোলাপ, কয়েকটা চিরকুট আর এমন এক উপস্থিতি যাকে দেখিনি তবু এড়াতেও পারিনি। আচ্ছা ভাই, কালকে কিন্তু কর্ড নিয়ে খুব প্রবলেম হয়েছিল। আজকে কিন্তু তুই একবার সাউন্ড চেকটা করে নিস ভালো করে। আচ্ছা আচ্ছা, আমি দেখছি, বুঝলি। হ্যালো। হ্যালো, আমি তোমাকে চিনি। কে বলছেন? তুমি আমাকে চিনবে না। আজ সন্ধ্যার ঘাটে তুমি একটা গান গাইবে। গানটা ডেডিকেট করতে হবে। কে বলছেন আপনি? হ্যালো, হ্যালো, হ্যালো। ইশারার পর প্রথমবার তার কণ্ঠ শুনলাম। অচেনা, তবু অদ্ভুতভাবে চেনা। এতদিন যে মানুষটা শুধু চিরকুটে ছিল, সে হঠাৎ শব্দ হয়ে আমার কানে ভেসে এলো। মনে হলো এতদিনের নীরবতা আজ একটু করে কথা বলতে শিখেছে। আর আমার ভেতরের একলা সুরটা প্রথমবার কারোর জন্যে বাজতে শুরু করলো। কালকের গানটা খুব সুন্দর ছিল। জানতাম না তুমি এত রোমান্টিক। তোমার অদেখা আলিঙ্গন। কিছু অনুভূতি শব্দে প্রকাশ পায় না, তারা শুধু থেকে যায়। যেমন কারোর ছোঁয়া না দেখেও যেমন তার উষ্ণতা পাওয়া যায়। সে সামনে আসেনি, তবু তার নীরব উপস্থিতি রেখে গেছে। মিহির, হ্যাঁ বল। একবার শোন না। যাচ্ছি, দাঁড়া। আজ তোমাকে জড়িয়ে ধরতে পারলাম না, তাই তোমার চায়ের কাপে আমার একটু উষ্ণতা রেখে গেলাম। কাল ভালোবাসা দিবস। আমি কে জানতে চাইলে কাল ঠিক 5টায় চাপাতলা ঘাটে চলে এসো। তার ঠোঁটের উষ্ণতা কাপে রয়ে গেল, কিন্তু প্রশ্নটা রয়ে গেল আমার ভেতরে। সামনে গিয়ে সবকিছু সত্যি করে ফেলবো, নাকি অদেখা জাদুটাকেই বাঁচিয়ে রাখবো? সময় পেরিয়ে গেল। তার হাতের চিরকুটটা ভাঁজ হয়ে রইল, কিন্তু যার জন্য অপেক্ষা সে আর এলো না। হয়তো কিছু গল্প সামনে এসে পূর্ণ হয় না, তারা দূরত্বেই বেঁচে থাকে। ঠিক যেমন বিরহ বেঁচে থাকে ভালোবাসার ভেতরে। না এলো না, সে থাকে কার ভরসায়, এ কথা যায় বাতাসে মিশে যায়।